অথেন্টিক, কি পেলাম? অথেন্টিক। তাহলে টিআইসি, টিআইসি লাস্টে আছে টিক, ক, অর্থাৎ সিতে ক উচ্চারণ হচ্ছে। ঠিক আছে, আর এখানে আছে CONCH, CONCH কি উচ্চারণ হবে? CONCH, এটার উচ্চারণ হয় কাঙ্ক, অর্থাৎ এই CH দিয়েও কখনো কখনো ক উচ্চারণ হয়। এই কাঙ্ক মানে হচ্ছে শঙ্খ। তাহলে কাঙ্ক শব্দটা থেকে আমরা দেখতে পেলাম যে CH এও কখনো কখনো ক হয়। তাহলে CH এটাও ক। কিন্তু CH বেশিরভাগ ক্ষেত্রে যে উচ্চারণটা হয় সেটা হচ্ছে চ, যেমন চক, ক্যাচ, এখানে একটা শব্দ আছে ক্যাচ, CATCH, ক্যাচ, লাস্টে কি আছে? CH, এটা চ, ক্যাচ, CATCH, ক্যাচ, ক্যাচ মানে কোনো কিছু লুফে নেওয়া। তাহলে সিতে ক হয়, CH এ ক হয়, আবার চ হয়। এখন যদি ছ উচ্চারণ করতে যাই তাহলে কি হবে? ছ উচ্চারণ করতে গেলে এই CH এ চ হয়, এর সঙ্গে আরও একটা H দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে এটা ছ। সিতে ক হয়, CH এ চ হয়, CHH এ ছ হয়। আর কিছু আরও হয়, সিতে স হয়, দন্ত স, যেমন সাইকেল, সাইকেল সি দিয়ে হয়। সার্কেল, সার্কেল সি দিয়ে হয়। সার্কেল, সার্কেল হয় সি দিয়ে, সাইকেল হয় সি দিয়ে। সুতরাং এগুলো সবই স। তাহলে সিতে আমরা কি কি পেলাম? সিতে পেলাম ক, স, চ, চয়ের ক্ষেত্রে আবার CH, আর ছয়ের ক্ষেত্রে CHH। আচ্ছা, ডি, ডিতে কি পেলাম? ড, ডিতে আমরা দেখলাম ডি ড উচ্চারণ হয়। ডিতে কি শুধুই ড উচ্চারণ হয় নাকি আরও কিছু হয়? ডিতে ইংরেজি ভাষায় ড উচ্চারণ হয়, বাংলা ভাষাতে কিন্তু কখনো কখনো এই ডয় শূন্য র এবং ঢয় শূন্য র, এই উচ্চারণ দুটোও এই ডিতে করা হয়। এবং শুধুমাত্র ড এবং ঢ এটাও কিন্তু এই ডিতে হয়। কখনো কখনো ডি এর সঙ্গে একটা এইচ যোগ করা হয়, এতে কি হয়? ধ। আবার এতে ঢও হয়। তাহলে ডিতে ড হয়, ড হয়, ঢ হয়, ডিএইচে ঢ হয়, ডিএইচে ধ হয়, কত কিছু হয়। আচ্ছা, এলিফ্যান্ট বলেছিলাম, ইতে এলিফ্যান্ট, সেখান থেকে এসেছিল এ। ইতে কি আর কিছু হয়? দেখি এখানে শব্দ, আচ্ছা যেগুলো হয়ে গেছে সেগুলো আমি একটু মুছে দিই। অমূল্য অথেন্টিক, একটু লেখার জায়গা পাওয়া যাবে, অনেক বেশি বেশি হয়ে গেছে, আস্ক হয়ে গেছে, বেট রেশিও, এগুলো মুছে দিই, একটু ফাঁকা হোক।
আচ্ছা, ই ইলেকট্রিক, ইলেকট্রিক, ই ইলেকট্রিক, ইলেকট্রিক লেখা যায় ই দিয়ে, অর্থাৎ ইতে কি হয়, ইলেকট্রিক, ই এ হয়, এবং এটা একটু মুছে দিলাম, জায়গা কম, ইলেকট্রিক ই হয়। ইতে আরো হয় আই, আই চোখ, ইয়ের, তাহলে যদিও এখানে ইয়ের সঙ্গে ওয়াই যোগ হচ্ছে, হ্যাঁ, আই, আবার এফ, এফ এ ফ উচ্চারণ হচ্ছে, এফ এ ফই হয়, জিতে গ উচ্চারণ হচ্ছে, জিতে গই হয়, এবং জিতে আরও হয়, জিতে জ উচ্চারণ হয়, জিতে জ উচ্চারণ হয়, যেমন জায়ান্ট, জিতে বর্গীয় জর উচ্চারণ আসে, জায়ান্ট, GIANT, জায়ান্ট, জায়ান্ট মানে বিরাট, দানবাকৃতি, দৈত্য, হ্যাঁ, জায়ান্ট অর্থাৎ বর্গীর জ জিতে উচ্চারণ হয়। এইচে লিখেছি হ, এইচে হই উচ্চারণ হয়, আই, আচ্ছা এইচ, এইচে আওয়ার্স, অনেক সময় এই এইচটা সাইলেন্ট থাকে, আওয়ার্স, আওয়ার্স, আওয়ার্স বা আওয়ার, হাও, আওয়ার, হাওয়ার নয়, হ্যাঁ, HOUR, এটা এইচটা সাইলেন্ট হবে আর এইটুকু উচ্চারণ হবে, আওয়ার অর্থাৎ ঘন্টা। অনার, অনার, অনার অর্থাৎ সম্মান, এখানেও এইচ সাইলেন্ট, এইচের কোনো উচ্চারণ এখানে নেই, এখানেও এইচের কোনো উচ্চারণ নেই, কিন্তু যখন আমরা বানানটা লিখি তখন কিন্তু আমাদের এইচটা লিখতে হয়। আওয়ার, অনার। হিউমর, হিউমার, হিউমার মানে হাস্যরস, হিউমার হাস্যরস, ব্যঙ্গ। হ, হ্যামার, হ্যামার, হ, এইচ। আচ্ছা, আই, আইতে, আই মানে আমি, আই উচ্চারণ হয় আই দিয়ে, আবার আই দিয়ে হর্ষের উচ্চারণ হয়, আই দিয়ে হর্ষের উচ্চারণ হয়, আই দিয়ে আয়ের উচ্চারণ হয়। এখানে দেখি, আই দিয়ে দীর্ঘের উচ্চারণ হয়, আই দিয়ে দীর্ঘের উচ্চারণ হয়, সরি এটা হর্ষই লিখে ফেলেছে, এটা দীর্ঘই হবে। আই দিয়ে আই, আই উচ্চারণ হয়, হর্ষই উচ্চারণ হয়, আ উচ্চারণ হয়, দীর্ঘই উচ্চারণ হয়। আমরা একটু উদাহরণগুলো একটু দেখে নেব। প্রথমে বললাম আই দিয়ে আই উচ্চারণ হয়, আই দিয়ে আই উচ্চারণ হয়, আছে এখানে সাইড, SIDE, সাইড,
সাইড মানে পাশে। এই সাইড বানানে খেয়াল করলে দেখতে পাবে সাই, আই, আই উচ্চারণ হচ্ছে সাইড। তারপর বলেছিলাম ই উচ্চারণ হয়। ইনসিপিড, ইনসিপিড, ইনসিপিড শব্দের অর্থ হচ্ছে নিরস, যার কোনো স্বাদ নেই, পানসে। এখানে এস আই সি, ইনসিপিড, পি আই, পি, এগুলো সব হর্ষইকার, অর্থাৎ আই দিয়ে হর্ষইকারের উচ্চারণ হয়। আ, আই দিয়ে আয়েরও উচ্চারণ হয়। দেখা যাক এই যে সার্কেল, সার, সি আই আর, সার, সার্কেল বানানে আমরা দেখতে পাচ্ছি সি আই আর, সার্কেল, সার্কেল, অর্থাৎ আই দিয়ে আয়ের উচ্চারণ হচ্ছে। আবার বলেছিলাম আই দিয়ে দীর্ঘইকারের উচ্চারণও হয়। আচ্ছা, দীর্ঘইকার, দীর্ঘইকারের উচ্চারণ ঈশ্বরচন্দ্র, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামের বানানের প্রথম অক্ষর কিন্তু আই, এবং বাংলা বানানে কিন্তু প্রথম অক্ষর দীর্ঘই। সুতরাং এই আই রিপ্রেজেন্ট করছে দীর্ঘইকে, অর্থাৎ আই দিয়ে দীর্ঘইকারের উচ্চারণও হয়।